হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটা অন্যরকম বিরিয়ানি রেসিপি দেখাবো। তো প্রথমে আমি বিরিয়ানির ভাতটা করে নিব। আমি পানির মধ্যে গরম মশলা এবং শাহি জিরা আর লবণ আর একটু তেল দিয়ে নিয়েছি। পানিটা যখন ভালোভাবে ফুটবে তখন আমি বাসমতি চাল দিয়ে দিব এবং চালটাকে 80% সিদ্ধ করতে হবে। তো এখন আমি মাংসটা রেডি করব। তো প্রথমে তেল দিয়ে নিলাম, এরপর পেঁয়াজ বাটা দিব। আদা বাটা, রসুন বাটা, গরম মশলা, এখানে আমি দারচিনি, এলাচ, লং দিয়েছি এবং গোলমরিচও দিয়েছি। এটা হচ্ছে পোস্ত, তারপর জয়ফল, জয়ত্রী এবং বাদাম বাটা একসাথে বেটে দিয়েছি। লবণ, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ, এবং বিরিয়ানি মশলা। আমি এখানে রাঁধুনি বিরিয়ানি মশলা ইউজ করছি, আপনারা অন্য যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা ইউজ করতে পারবেন। পুরো মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। এই মাংসগুলোকে আমি প্রথমে লবণ দিয়ে হালকা করে রেখে দিয়েছিলাম প্রায় 15 মিনিটের মতো। এটা এখন দিয়ে দিয়েছি। মাংসটা কষে পানি বের হয়েছে। টক দই দিব। এই পর্যায়ে মাংসটাতে একটু হালকা করে পানি দিয়েছিলাম, আমি এটা দেখাতে ভুলে গেছি। এরপর আমি কয়েকটা মাংস এবং একটু ঝোল তুলে রাখবো। আলু দিব। এই আলুটাকে আমি প্রথমে সিদ্ধ করেছি, এরপর ভেজে নিয়েছি। এতে আলুটা ভালোভাবে নরম থাকবে। এরপর ভাত দিয়ে দিব উপরে। এখানে আমি দুধ এবং ঘিয়ের মিশ্রণটা দিব। পেঁয়াজ বেরেস্তা, এরপর বেঁচে থাকা মাংসগুলো দিয়ে দিব। এরপর বেঁচে থাকা ভাতগুলো দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা, দুধ এবং ঘি, দিয়ে আমি এটাকে ভালোভাবে আধা ঘন্টা দমে রাখবো। এই তো আমার বিরিয়ানি রেডি। এটা আমার বিরিয়ানির ফাইনাল লুক। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে ততটা মজা হয়েছে। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করতে পারেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।